আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সব ভালো আছেন। দেখানি ভিউয়ার্স সকল, আজকে হইল 1 নভেম্বর 2022। দেখা গত রাত্রে তুফানে কিতা করছে সব তারে ফালাইয়া আমি ইবাই দিয়া বাড়াইয়া যাইতাম পারতাম না ঠানা তোলা পর্যন্ত। তো আমি আগে ওগো তুলি, তারপরে আপনারা দেখাই মহিনার মাঝে আমার গাছ আছে সবটা উল্টাইয়া পড়ে গেছে। ওদেরকে আমি বান্ধিয়ে রাখছিলাম পড়তো না করি, এর বাদেও ঠিকছে না। তো আমি ওখানে তুলিয়া বাদে আপনারা সকল দেখো আমি একটু খাড়া করছি, এখন ঠিক করবো। তো ঠিক করার আগে আপনারা দেখাইলাই দেখো আমার গাছ মরিচ গাছের কি অবস্থা। আমি মনে করছিলাম আজকে একটু দিন বালা থাকলে আমি বাড়াইয়া সব মরিচ ফাড়ি লাইমু, কিন্তু রাইত ফুয়াইতে ফুয়াইতে মরিচ এমনিও পড়ে গেছেন। দেখানি অবস্থা। ইটা লেম্বুর গাছ ইটা সপ্তাহ ফরিয়া অভিযানের গাছ সারা মানে কোনো বাকি রয়েছে নাকি সব অভিযানের গাছ। আরও তো সকল ফোয়াটা কি একবারে হুতি গেছে সবটি। এখন আমি অগুন্তরে তুলমু আর মরিচ যা আছে আমি আর কি আজকে যা ফাড়া যায় সব ফাড়ি লাইমু, কারণ আপনারা দেখলানি আমার মরিচ সকল ফাঁকি গেছে। দেখা মাশাল্লাহ প্রায় সব ফাঁকি গেছে আর এখন ফুক্ত হয়ে গেছে। তো এখন যা আছে সব ফাড়ি লিমু একবারে, খালি খেসমা যেগুন বাদে আর কি সব ফাড়িয়া নিমুগি আর রাখতাম নাই। আর যেটা রইব তো অন্য থাকবো, আর করলে আর কিছু করবার নাই। আরও দুইটা কুমড়ো আজকে ফাড়ি লাইমু অভিজিন, মানে আজকে আর কি সকলটা শেষ করে লিমু। দেখি মেঘ যদি আয় নাতে ফাড়িয়া আপনার লগে দেখাইমু আমি, আর ফারবার সময় আমি তোরা দেখাইমু আপনারে। বাতাসর লাগে আসলে মাথা যান না, উবানিও যান না। তো আমি কুইক করে লিমু, ফাড়ার পরে আপনার লগে শেয়ার করবো না কতখান হয়েছে। আর পয়লা ফারবার সময় আমি তোরা দেখাইমু আপনারে। তার আগে আমি অগুন্তরে একটু তুলিয়া ওখানটা সাইড করি, আর নাইলে আমি কিছু করতে পারতাম না। সো ভিউয়ার্স হল ওই দোকা গত সপ্তাহে আমি কিছু লাই অন্য ফালাইছিলাম, ও কন্টেইনার খালি আছিল অন্য একটা ফালাইয়া রাখি লাই। আমি বেশি ফালাইছি না, আমার সামনে গার্ডেনে তো আছে ফালাইলে লাগি। তো দেখা উঠি গেছে, 1 সপ্তাহ লাগছে। দেখানি আপনারা লাই ফালাইতে চাইলে ফালাইতে পারবা, এখনও উঠবো আমার লাগে, এখনও তো ঠান্ডা পড়ছে না। তো আপনারা যদি কেউ লাই ফালাইয়া রাখতে চান, মূলা ফালাই রাখতে চান, মূলার গাছও আমার উঠছে, বাট স্নাইলে খাইলে এর লাগে আমি বেশি পালা খাই না উইন্টারও করতে। তো যাই হোক, এখন আমি আমার মরিচগুলো ফাড়াই লাইমু। আমি সব মরিচ এখানেও ফাড়াই লাইমু। আমি একটা বোল আনি লেছি যাতে বোলের মাঝে আমি লই লিতে পারি। তো আমি যেলা ফালাইল আছে ওলা ফালাইল থাকতেও কিছু ইয়ে করে লাইমু, ফাড়ি লাইমু আর কি, ফাড়িয়া আর ফরে টকল তুলমু। তো দেখো আপনারা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পয়লা তাকে স্টার্ট করে লাই। দেখরানি সব মরিচ ফাঁকি গেছে, সব কোনো মরিচ রয়েছে না বাকি, দেখা সব ফাঁকি গেছে। তো আমি সবগুলা ফাড়ি লাইমু। যেহেতু এখন ফালাইল আছে আমি পট আর তুললাম না, পরে আর কি পরে ফাড়িয়া আনলে একটা একটা করে পট তুলি লাইমু। তো আমার লাগি ইজি হইব, এক মুখায় পট মরিচ গাছ খালি হইব পারা, আর এক মুখায় কেটা করতাম পারমু পট জায়গা পাইমু আর কি ফারবার। মনে করো ওই তো একটা তুললাম আর ওটারে ফাড়ি লাইমু, তো আমার লাগিও ইজি হয়ে যাব। দেখানি মাশাল্লাহ এখনও আজকে দেখো 1 নভেম্বর, এখনও আমার গাছও কত মরিচ আছে। আর এই গাছ কিন্তু যদি আমি যত্ন করে রাখি তে আরও আর কি জয়টা মরিচ যদি বাচ্চা থাকে এটা আমি ডিসেম্বর পর্যন্ত রাখতাম পারমো, গাছের মাঝে রাখি রেখে খাইতাম পারমো নিয়া। জানুয়ারিও থাকবো। ওই দেখা এটা মরিচ চেনে আছে, ইগুন তা কিছু কিছু বড় হইব, সবটা বড় হইতো না, তোরা কি বড় হইব। তো দেখা আপনার লগে মাতি মাতি আমি এক গাছ খালি করে লিছি। দেখা এক গাছ থাকি অগুন বার হয়েছে। তো ওলা করিয়া আমি আর কি প্রত্যেকটা গাছের মরিচ ফাড়ি লইমু, ফাড়িয়া আর পরে আপনার লগে শেয়ার করমু। কারণ এলা ফাড়ি ফাড়ি যদি দেখাইতে তো আপনার লাগে ভিডিও বেশি লাম্পা হয়ে যাব লাগে আর কি। আর ও জানে দেখানি মরিচ আছে, ও দেখা ইগুন গাছও থাকবো। তো ইগুন থাকলে কিন্তু ওগুন আর কয়েকদিন বাদে নিয়ে আমি খাই লিতাম পারমু, এর লাগি এগুন গাছও থাকি গেলে কিছু হইতো নাই। তো ঠিক আছে, আমি মরিচগুলা ফাড়ার পরে আইরাম আপনার মাঝে ফিরি। এখন দেখা আমি এখন আমার
মরিচ আর অপিজিন কিউকাম্বা আছে একটা, তারপরে কুমড়া শসা মরিচ সব আমি ফারিয়া গড় লইয়া ইচ্ছি, কারণ বারা যে মেঘ আমি বিজিয়া এগুন ফারাত গিয়া। আর আমার ছোটো একটা গ্রিন হাউস প্লাস্টিকর, এটা যতবার ফয়লাও দেখাইছিলাম ফোরছে, বাদে আরও 2বার তুলছি গার্ডেনও মরিচ তোলা থাকতে খালি ফরে, বাদে লাস্টে আমি হরাইয়া তুইছি সবটা পট পাকড়ি, এখন সব পট ভাঙ্গিয়া যার গে ফরিয়া ফরিয়া কোনো লাখান রাখা যার না বাতাসর লাগি। তো দেখো আমি আর কি বারা আর দেখাইতাম পারছি না, মেঘ আইছে এখন আবার রই তুলছে। তো আমি তো সারা বিজি গেছি আইয়া, আমি গরো কাপড় চোপড় বদলাইয়া এখন কই আবার রেকর্ড করিলে আপনারা লাগে। দেখো আমি আল্লাহ বারিক দেখানি আপনারা লাস্ট আজকে 1 নভেম্বর আমার লাস্ট হারভেস্ট মরিচ, নাগা মরিচ সব জাতি গানো মিক্স নাগা মরিচ আছে। দেখো লাস্ট হারভেস্ট কতখান হয়েছে মাশাল্লাহ। আর এমনি ছোটো ছোটো রয়েছে কুটি কুটি, তা আর বসলে বাঁচব না হইলে নাই তো আর কোনো প্রবলেম নাই। আর আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, আমি তো চিন্তা করছি না অতটা মরিচ পাইমু, এর আগেও মনে হয় অতখান হইব মরিচ, তাকে আরও বেশি হইব 100%, কারণ আমি যতখান বাড়ছি আর নিজের গরু আছে ফাড়া অতখান মিলাইলে আপনারা পরে দেখবা আপনারা আমি সব একলগে মিলাইমু, যে সময় আমার এখনও ফাড়া আছে গড়। তো দেখো এগুলো আমি আগে দইয়া বাদে সপ্তাহ একলগে মিক্স করমু। তো ও দেখো আমার খাঁচামরিচ লাস্ট আর তোরা আছে গাছও, তো যা আছিল আর কি ফুক্ত সবাই লইয়াইছি ফারিয়া। আর ইগুণ আফ্রিকান আরও একবো লইব বলে, আরও একবো লইব উফরে আছে, তো সিগুণ এখনও আর ফারতাম পারছি না মেঘর লাগে, আমি সারা বিজি গেছিলাম। তো ইগুণ পরে আর একবার ফার্মু। আর ও দেখো আমার 2টা কুমড়া ফারিয়া আনি লেছি, আর একটা কিরা রয়েছিল রাস্তে দি। আর ওগুন আমার দেশি যেনে লতা বাইঙ্গন দেখলানি আপনারা মাশাল্লাহ, দেশি লতা বাইঙ্গন খুব সুন্দর হয়েছে আসলে, আর অত সুন্দর শাইনিং করে এইগুনতে যে পালা লাগে দেখতে দেখলানি আপনারা। তো এইগুলো একটু কম বড় হয়েছে, কারণ ঠান্ডার সময় আইয়া যেন ওগুন বাচ্চে, এগুলো নভেম্বরও আইছে অক্টোবরও আইছে, আর আইয়া যেন এগুন বাঁচছে আমি তো চিন্তাও করতাম পারছি না অক্টোবরও ফুল আইয়া এগুন বাঁচবো করি। তো আলহামদুলিল্লাহ 9টা আছে ওগুন, আর বাকি নিচে আছে আরও কয়েকটা ওদেশি নাই লতা বাইঙ্গন আগর যেটা হতো আর কি। আর এগুলো আমার দেশি 12 মাইয়া যেগুন ওগুন ধরছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, এই বছর যতখান হারভেস্ট করছি চিন্তাও করছি না অতটা ওইব করি। আর আপনারা তো দেখছেন আমার লগে অতদিন আসলা আমার হারভেস্ট করা, আর ও আমার লাস্ট আজকের হারভেস্ট দেখাইলাম। আর নাগামরিচ বলে একটু লইব ডেফিনেটলি আমি কইরমু আপনারারে, আরও বেশিও হইতে পারে উফরে যেগুন আমার আছে আমি ফারিয়া আনলে দেখি আমি যদি ফারি একটু শেয়ার করবো, আর না হইলে তো আর নাই, ওগুলোও আমি শেয়ার করলিমো, কারণ সপ্তাহ তো আর সবসময় করা যায় না। এখন আমি যদি পারি তাইলে তো শেয়ার করবো, নাইলে আর করতাম না আপনার লগে। তো হইলে কতখান আর আছে আপনারারে। আর লাস্ট আমার গার্ডেনের অবস্থা দেখি লোক আপনারা। সো দেখো এখানের মাঝে এটা মাটি ফরিয়া দেখলানি কিতা অবস্থা, আমি এখান কিছু এখন কিতা করিয়া গেছি পাইপর পানি দিয়া দইয়া একটু গেছি, আর নাইলে ইনো আরও বাদ আসছিল একবারে শেষ হয়ে গেছিল মাটি ফরিয়া আর কি, ওনা আসিল নানি আমার প্লাস্টিকর গ্লাউজটা। আর দেখো সবটা ফরিয়া কতবার ফরছে, এখানেও আর আমার সম্ভব হয়েছে না এখান ক্লিন করা, কারণ এখানে একটু যদি ড্রাই হইতে এখানটা ব্রাশ করিয়া হয়তো করতাম হইব, আর নাইলে আর কিছু করার নাই। আর ওই দেখো আমি মরিচ সব ফারিয়া আর ওলা তুলিয়া রাখি লেছি, আমি এবারে চাইতাম কিলা এখন যে পড়াইল এনিওয়ে ঠিক আছে। হয়তো সবটি আমি তুলিয়া ওনা রাখি লেছি, সব জিনিস আর কি হারভেস্ট করা শেষ। ওগুলো কিয়া দেখি আর ছোটো ছোটো আরও আছে, তো এটা আর কোনো লাভ নাই। যে সুন্দর লাগে স্কাই ব্লু স্কাই, ওয়া ঠান্ডা বাতাস তো আর আছেও। আর ওই ধোকা মরিচ এটা সপ্তাহ ফারি লিছি, তুরা এটা ছোটো ছোটো রয়েছে। আর খালি ওনো রয়েছে, আমি হোসাইটে গিয়ে আপনারা দেখাইলাম অন্য মাঝে খালি ওজনে সুইট চিলি পেপার ওগুন আর অন্য কিছু কয়েকটা কাঁচামরিচ আছে, তুরা বেশি নাই। আর সপ্তাহ ফারি লেছি দেখো আপনারা, সব ফাড়া শেষ, লতা বেঙ্গন ফাড়া শেষ। আর ইগু তো পটলের গাছিনো ফরিয়া উল্টিয়া শেষ, খালি ও ধোক আপনারা ওনার মাঝে রয়েছে আমার কয়েকটা সুইট চিলি পেপার জানে দেখানি আপনারা, মনে করেন 4টা না 5টা আছে মাশাল্লাহ বাক্কা বড় ইগুন। তো ওগুন খালি ফারছি না, ও মেঘর জ্বালায়, আর 5টা না 6টা আছে আর কি, দেখো আপনারা দেখতে পারবা কিছু কিছু। আমি গাছ হবাই দি ফরি যায় করি হবাই দি ঠেলা মারি তৈছি ও আছে। আর উড়ি 2টা একটা আছে যাতে এটা আর হইতো নাই, যখন খালি বিচরও গুণ আসছে নিমুগি, আর এটা ফরিয়াও যাইবগে আর কি।
আর তো কাঁচামরিচও দরকার তোমার নাই হইয়াও দেখা নি সিপাই আছে এটা থাকবো কাঁচামরিচ আরও পাওয়া যাইব আচ্ছা ঠিক আছে এটা করে নিতাম পারবো এমনি একটা দুইটা করে কোনো প্রবলেম নাই তো ও লাস্ট খালি ওগুন রয়েছে মরিচ পারিয়া নিমু একবার আর কিছু নাই করে একটু আপনারা ওই দরকার দেখানি আপনারা ইনোর মাঝে বাক্কা আছে কয়েকটা তো ওগুন খালি রয়েছে আমার হারভেস্ট করার মাঝে আর কিছু নাই এগুন একটু খাইল করবা দেনি মুগি যে সময় রান্ধি আর কি ওর সময় এখন নিয়ে গরু ফুটা করিয়া কোনো লাভ নাই সপ্তাহ আর ইনো তো মরিচর গাছ আইন তো এরমকায় আছে রয়েছে গাছ হল তাকুক আর যে সময় গাছ মরবো সময় যখন আর দেখা নেই অভিযোগের এখনও ফুল আর এটা তো আর দৌড়তো নাই তারপরেও ফুল হল আইরো আর জইরো আর কি আর ওজনে লতা আমার রয়েছে এখনো আরও লতা বারোর আপনারা দেখানি আরও লতা বারোর ও দোকা লতা বারোর একটা ও দুঃখা বারোর তো এখন আরও লতা ধরে দেখলাম দেখি কিতা হয় আর এগুলো আর ফার্সি নাই দুঃখা রইছিল তো লতা তা থাকি গেছে অন্য মাঝে গাছও কোনো জিও নাই আর ওই দোকা গ্রিন হাউস রে অন্য আনিয়ে রাখছি হয় অন্য যদি ফরে তো বাইদি শেডো আটকাইব আর নাইলে তো আর রাখার কোনো সম্ভাবনা না তো অন্যর মাঝে জায়গা খালি আছে অন্য রাখি লিছি আর তো আর গেছে খসুর গাছের ও ধোকা লতা রাখছা তো এইগুলো রয়েছে আর কি তো ও দেখি লিলা আমার সারা গার্ডেন আর কি এখন আজকে 1 নভেম্বর কিলা অবস্থার মাঝে আছে আর অন্য তুরা একটা ও বিচর লাগি রয়েছিল যেন ওগুন উড়ি ওগুন রয়েছে মনে হয় ব্রডবিন আসলে ও দেশীয়তা আর কি আমি একজনের কাছে বেশি নিয়ে রয়েছিলাম আর 2 বছর থেকে রই আর কি তো ও দেখলা আমার গার্ডেনের আজকের পরিস্থিতি 1 নভেম্বর আমার এই বছরের গার্ডেনিংয়ের লাস্ট ভিডিও আশা করি আপনার কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবো ভালো লাগলে সবে কমেন্ট করে জানাইবা আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাইবা সাবস্ক্রাইব করলে আমি আবার নয়া নয়া ভিডিও যখন দিমু আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাইলে নোটিফিকেশন বেল বাজায় যদি রাখতে পাইবা আর বেল বাজায় রাখলে নোটিফিকেশন যাইব আপনারা আমার ভিডিওটা দেখতে পারবা তো আজকে ও পর্যন্ত বিদায় নেওয়ার আগে আপনারা দেখাইলাই আমার লেম্বু ওই দেখা মাশাআল্লাহ ও ভিতরে আরও একটা 4টা লেম্বু আছে তো 4টা লেম্বু আর এই বছর আর কি ধরছে আর বেশি নাই তো যাই হোক ও আছিল আমার আজকের ভিডিও তো সব ভালো থাকা সুস্থ থাকা নিরাপদে থাকা সেফে থাকা ও কামনা বিদায় নিলাম গে আল্লাহ হাফিজ।